তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যে জমি জমা ঘর বাড়ি আপাতত একতলা। হাসছ কেন বলো, হাসছ কেন? বিন্দু পছন্দ না, সকাল সন্ধ্যে স্থানের সঙ্গে গল্প গুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নেই। আচ্ছা তাই হবে, চাঁদের গাছ হয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, আর বাকে বাকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, সিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছ কেন বলো, হাসছ কেন? কাঁটা হরিণ দেওয়ালে ঝুলবে অসহ্য, হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চার ধারে, খাট পালঙ্কের নিচে ছোট্ট একটি পাহাড়, পাহাড়ের পিঠ চিড়ে ঝর্ণা। আচ্ছা তাই হবে, পাহাড়ের পিঠ চিড়ে ঝর্ণা, ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট, সিলিং এ রাজস্থানি ঝাড় জলের ঝাঁঝরির মতো উপুড় করা, জানলার গায়ে মেঘ আর মেঘের গায়ে ফুরফুরে আদির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনৌ চিখনের কাজ। হাসছ কেন বলো, হাসছ কেন? পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচুরি শাড়ি কিংবা খাটোয়ার পাতলা, মাথায় বাগান খোপা, খোপায় শিরের প্রজাপ। আচ্ছা তাই হবে, তাই হবে, মেঘ সাজবে জরি পাট শাড়িতে, আর তখনই নহবতখানার সানাইয়ে জয় জয়ন্তী, আর তখনই অরণ্যের রন্ধে রন্ধে বুনো জানোয়ারের হাত ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্যে জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্যে তীরধনুক, দামামা, দুন্দুবি। হাসছ কেন বলো, হাসছ কেন? তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপ আর নেউলে ভয়াবহ এক যুদ্ধ। ভয় লাগছে, অন্য গল্প বলো।